হ্যালো ফ্রেন্ডস, ফিরে এসেছি নতুন একটি ভিডিওতে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক সুন্দর সুন্দর ভেহিকেলস রয়েছে। তো বন্ধুরা, এগুলাকে এখন আমি অ্যাসেম্বল করে দেখাবো। তো লেটস গো। তো বন্ধুরা, আমরা প্রথমে যে ভেহিকেলসটি তোমাদের সামনে অ্যাসেম্বল করতে যাচ্ছি সেটা হচ্ছে অনেক সুন্দর একটি নাইস কালারফুল সিএনজি অটো। তো দোস্তরা, তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটি পপুলার সিএনজি অটো। ওয়াও, নাইস কালার কম্বিনেশন, অনেক সুন্দর গ্রিন এবং ইয়েলো কালার দেখতে পাচ্ছ। আর ভিতরে রয়েছে প্রায় ব্ল্যাক কালার। ওয়াও গাইস, দেখো নাইস ইন্ডিয়ান সিএনজি অটো এটি। তো এটা হচ্ছে একটি পপুলার। তো দোস্তরা, এটা হচ্ছে আপার পার্ট, আর এর যে লোহার পার্টটা রয়েছে এটাকে আমরা এখন হাতে নিব। তো তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর একটি লোহার পার্ট আমরা হাতে নিয়ে ফেলেছি। তো এর যে উইলগুলা রয়েছে, উইলগুলা তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর ব্ল্যাক এবং ইয়েলোর মধ্যে কালার কম্বিনেশন করা হয়েছে। তো সুন্দর কিন্তু এই কোয়ালিটিটি, ওয়াও। তো ফ্রেন্ডস, সব কিছু মিলে একটি নাইস কালারফুল এই সিএনজি অটোর লোহার পার্টটা। তো দোস্তরা, এটাকে আমরা অ্যাটাচ করে দিব। তো তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ অনেক সুন্দরভাবে এটাকে আমরা অ্যাটাচ করে ফেলেছি। তো বন্ধুরা, এর কিন্তু কোনো রকম স্ক্রু, তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু আমরা অনেক সুন্দরভাবে অ্যাটাচ করে ফেলেছি। আর এর যে স্ক্রুটা রয়েছে সেই স্ক্রুটাকে দিয়ে আমরা টাইট করে দেবো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর একটি বিগ স্ক্রু রয়েছে। তো স্ক্রু হোলের মধ্যে এটাকে আমরা প্রথমে দিব এবং আমাদের যে স্ক্রু ড্রাইভারটা আছে এটাকে দিয়ে আমরা টাইট করে দিব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা অনেক সুন্দরভাবে এই সিএনজি অটোকে টাইট করে ফেলেছি। ওহো হো ফ্রেন্ডস, তো বন্ধুরা এটাকে আমরা এইখানে রেখে দিব। তো আমরা সিএনজি অটোটাকে এখানে রেখে দিয়েছি। দেন তারপরে যে ভেহিকেলসটা রয়েছে সেটা হচ্ছে অনেক সুন্দর একটি রেসিং কার। আর এই রেসিং কারটাকে কিন্তু আমরা এখন অ্যাটাচ করব। তো বন্ধুরা, এটা হচ্ছে রেসিং কারের আপার পার্ট। তো দেখতেই পাচ্ছ অনেক সুন্দর কালারফুল। তো আর এটা হচ্ছে রেসিং কারের লোয়ার পার্ট। তো দোস্তরা, আমরা কিন্তু অনেক সুন্দরভাবে এটাকে অ্যাটাচ করে দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দরভাবে একটি রেসিং কার রয়েছে। আর এই রেসিং কারটা কিন্তু অনেক জোস। ওহো হো। তো বন্ধুরা, এটাকেও আমাদের কালেক্ট করা শেষ হয়ে অ্যাটাচ করে ফেলেছি। দেন এটাকে আমরা এখানে রেখে দিব। দেন তারপর যে ভেহিকেলসটা রয়েছে সেটা হচ্ছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর একটি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু একটি লোহার পার্ট। আর এর পার্টসগুলা বা এই রুইলগুলা মিচিং রয়েছে। তো এগুলাকে আমরা অনেক সুন্দরভাবে অ্যাটাচ করব। তো দোস্তরা, একটা একটা করে উইলগুলো আমরা হাতে নিব এবং এগুলাকে আমরা অ্যাটাচ করতে থাকব। তো আমরা পজিশন মতন এর উইলটা দিব। তারপরে অনেক সুন্দরভাবে এটাকে আমরা পুশ করে দিলেই কিন্তু হয়ে যাবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ। তো বন্ধুরা, আমরা কিন্তু এর উইলগুলাকে অনেক সুন্দরভাবে অ্যাটাচ করে ফেলেছি। তো এখন আমরা এইগুলাকে সেট আপ করে দিব। ওয়াও গাইস, দেখো অনেক সুন্দরভাবে কিন্তু আমরা এই বেকু ট্র্যাকটিকে আমরা অ্যাটাচ করে ফেলেছি। ওহো হো ফ্রেন্ডস, দেখো নাইস কালার কম্বিনেশনে একটি বেকু ট্র্যাকটি আমরা অ্যাটাচ করে ফেলেছি। বন্ধুরা, এর কোনো স্ক্রু ঝামেলা নেই, এই কারণে কিন্তু আমরা কোনো স্ক্রু তো নেইনি। তো বন্ধুরা, এটাকে আমরা এইখানে রেখে দিব। দেন তারপর যে ভেহিকেলসটি রয়েছে সেটা হচ্ছে আরও সুন্দর নাইস একটি ইয়ারবাস। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর কালার কম্বিনেশন করা এই ইয়ারবাসটি, অনেক সুন্দর কালার কম্বিনেশন করা একটি ইয়ারবাস। ওহো হো ফ্রেন্ডস, দেখো। তো বন্ধুরা, এটাকে কিন্তু আমরা অ্যাটাচ করে দেবো। তো এটা হচ্ছে এর আপার পার্ট, আর লোহার পার্টটা রয়েছে বাইরে। তো লোহার পার্টটাকে আমরা সামনে নিয়ে আসব এবং এর সাথে অনেক সুন্দরভাবে অ্যাটাচ করে দিব। তো দোস্তরা, তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দরভাবে কিন্তু এটাকে আমরা অ্যাটাচ করে ফেলেছি। ওহো হো, এই ইয়ারবাসটাকে আমরা এইখানে রেখে দিব। দেন তারপর রয়েছে আরেকটি পুলিশ কার।
আর এই পুলিশ কারটাকে আমরা হাতে নিয়ে নিব। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, ওহো ফ্রেন্ডস, এটা কিন্তু অনেক সুন্দর একটি পুলিশ কারের আপার পার্ট, আর এর লোহার পার্টটাকেও আমরা নিয়ে নেব বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ এর কিন্তু 4টি হুইল রয়েছে এবং 2টি কন্ট্রোল হুইল রয়েছে। তো সব কিছু মিলে অসাধারণ এই ভেহিকেলসটিকে আমরা এখন অ্যাটাচ করে দিব। তো প্রথমে এর পয়েন্টে পয়েন্টে বসিয়ে অ্যাটাচ করে দিই। তারপরে স্ক্রু হোলের মধ্যে দিয়ে আমরা এগুলাকে অ্যাটাচ করে দিব। তো এখন আমাদের স্ক্রু ড্রাইভার দিয়ে আমরা এগুলাকে অ্যাটাচ করে দিই। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা একটা একটা করে স্ক্রুগুলা কিন্তু অনেক সুন্দরভাবে টাইট করে দিচ্ছি। ওহো, তো এটা করলেই কিন্তু আমাদের শেষ হয়ে যাবে। তো দোস্তরা তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ কিন্তু এই পুলিশ কারটি। তো আমরা একে একে সবগুলা ভেহিকেলসই কিন্তু আমাদের অ্যাটাচ করা শেষ হয়ে গেছে। তো বন্ধুরা আমাদের এই ভিডিও তোমাদের কেমন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং তোমরা যারা নতুন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। গুড বাই।